প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? জানি ধান কাটা ও চারা রোপণ নিয়ে আপনারা খুবই ব্যস্ত সময় পার করেন। আপনাদের এই ব্যস্ততা ও সময় স্বল্পতা মাথায় রেখে আমাদের আজকের এই ভিডিও। দেখাবো এক জাদুর যন্ত্র যা হবে ফলন বাড়ানোর মূল মন্ত্র। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কিন্তু প্রয়োজনীয় সুযোগ সুবিধার অভাবে কৃষিকাজে বর্তমানে শ্রমিক সংকট একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই সংকট নিরসনের জন্য যন্ত্রচালিত ধান রোপণ যন্ত্র ব্যবহার অপরিহার্য। চলুন তাহলে দেখে আসি এই যন্ত্রটি কেন ব্যবহার করব। আমরা যদি হাত দিয়ে জমিতে চারা লাগাতে চাই তাহলে দেখা যাবে চারাগুলো লাগাতে অনেক বেশি সময় লাগছে, যেখানে মেশিন দিয়ে মাত্র কয়েক সেকেন্ডের মাঝে একটি সারিতে চারা রোপণ করা যায়, সেখানে হাতে রোপণ করতে অন্তত 5 থেকে 10 মিনিট সময় লেগেই যায়। এক্ষেত্রে শ্রমিক বেশি লাগে এবং খরচও বেশি হয়। শ্রমিক দিয়ে চারা রোপণ করতে লাগে বিঘা প্রতি 1000 টাকা, কিন্তু ট্রান্সপ্লান্টার যদি আমরা ব্যবহার করি তাহলে লাগছে মাত্র 200 টাকা। এখন দেখা যাক যন্ত্রটি কিভাবে কাজ করে। রাইস ট্রান্সপ্লান্টার দিয়ে চারা রোপণের জন্য প্রথমে ট্রেতে চারা তৈরি করে নিতে হয়। মিহি গুঁড়ো করা মাটিকে একটি ট্রের উপর কাগজ বিছিয়ে চালুনি দিয়ে চালা হয়। মাটি দিয়ে ট্রের অর্ধেক উচ্চতা পর্যন্ত সমান করে নেওয়া হয়। এরপর প্রতিটা ট্রেতে 130 থেকে 150 গ্রাম বীজ ছিটিয়ে আরেক স্তর মাটি দিয়ে ভরাট করে দেওয়া হয়। এরপর পানি ছিটিয়ে দেওয়া হবে এবং প্রতিদিনই অল্প অল্প করে পানি দিতে হয়। গাছের রং হলুদ হলে অল্প পরিমাণ ইউরিয়া পানির সাথে মিশিয়ে দেওয়া হয়। ট্রেগুলোকে ছাউনির মধ্যে রাখা হয়, তবে শীতকালে রোদে রাখতে হয়। প্রতি বিঘা জমির জন্য 20 থেকে 22টি ট্রে আমাদের প্রয়োজন হবে। আর্থিক বিশ্লেষণ করলে দেখা যায় ধানের চারা রোপণ করতে রাইস ট্রান্সপ্লান্টার যন্ত্রের ব্যবহার সনাতন পদ্ধতির চেয়ে বেশি কার্যকর ও সাশ্রয়ী। যন্ত্রটি ব্যবহারে সনাতন পদ্ধতির চেয়ে প্রায় 45 থেকে 50,000 টাকার সাশ্রয় হয়। এবার আসুন দেখে নিই যন্ত্র প্রতি আমাদের খরচ কেমন হবে। যন্ত্রের ক্রয়মূল্য সাধারণত 3.5 লক্ষ থেকে 4.5 লক্ষ টাকা। যন্ত্রের কার্যকাল প্রায় 6 বছর। যন্ত্র দিয়ে চারা রোপণের জন্য খরচ হয় প্রতি হেক্টরে 14,000 থেকে 15,000 টাকা। প্রচলিত পদ্ধতিতে শ্রমিক দিয়ে চারা রোপণের খরচ হয় সেখানে হেক্টর প্রতি 30,000 থেকে 32,000 টাকা। যন্ত্র দিয়ে রোপণের সাশ্রয়ের পরিমাণ 45 থেকে প্রায় 50% পর্যন্ত হয়ে থাকে। বাংলাদেশের প্রেক্ষাপটে এই যন্ত্রের প্রয়োজনীয়তা কি, এসব এখন আমরা জেনে নিই। বাংলাদেশ একটি স্বল্প উন্নত কৃষিপ্রধান দেশ হলেও কৃষকরা বাস করে দারিদ্র্যসীমার নিচে এবং বঞ্চিত হয় সকল রকম আধুনিক সুযোগ সুবিধা থেকে, যার অন্যতম একটি কারণ উৎপাদন খরচ অনেক বেশি হওয়া। সনাতন পদ্ধতিতে 1 বিঘা জমিতে ধানের চারা রোপণ করতে কমপক্ষে 4 জন শ্রমিককে কাজ করতে হয়। এতে করে কৃষকদের অধিক মজুরি গুনতে হয়। এই উৎপাদন খরচটা কমিয়ে আনতে রাইস ট্রান্সপ্লান্টারের ভূমিকা থাকবে অনস্বীকার্য। এতে বাংলাদেশের কৃষি অর্থনৈতিক প্রবৃদ্ধির সাথে সাথে বাড়বে কৃষকের আয় ও জীবনযাত্রার মান। কিন্তু বর্তমানে কৃষিকাজে সবশেষে একথা নিঃসন্দেহে বলা যায় যে শ্রমিক সংকটে ব্যাহত রোপণ কার্য, ধানের চারা লাগাবে যন্ত্র, কমাবে সময়, বাঁচাবে অর্থ, এটাই রাইস ট্রান্সপ্লান্টারের মূল মন্ত্র।